এই কথাটা মানে হচ্ছে কানেক্টর বুঝবে। তাহলে আমরা কনজাংশন কানেক্টর গুলা যারা চিনি না তারা কিন্তু এটা চিপায় পড়ে যাব। তো এখানে আমরা অনেক কিছু লিখতে পারি। আনডাউটেডলি, ইনফ্যাক্ট, বই অনুসারে, তারপরে হচ্ছে অবভিয়াসলি, সিউরলি, সার্টেনলি। হ্যাঁ? সার্টেনলি মানে নিশ্চিত রূপে, অবভিয়াসলি মানে সুস্পষ্টভাবে, ইনফ্যাক্ট মানে প্রকৃতপক্ষে, আনডাউটেডলি মানে নিঃসন্দেহে। যেকোনো একটা কানেক্টর লিখিয়ে দিলেই হবে। এরকম। ঠিক আছে? নিশ্চিত রূপে, সুস্পষ্ট রূপে, প্রকৃতপক্ষে এই টাইপের কথা আসে, অর্থ মিনিং এ যা হয় এই টাইপের সবগুলা কানেক্টর তোমরা লিখতে পারবা। মিনিমাম ১০ টা কানেক্টর চলে আসবে এখানে। আমরা একটা কানেক্টর দেই। সার্টেনলি দিয়ে দিলাম আমরা। ঠিক আছে? সার্টেনলি অথবা সিউরলি দাও তোমরা। বইটা দেব কেন? এটা যেহেতু অনেকগুলা গ্যাপ মিলে। তো সার্টেনলি দেয়ার আর ডিফারেন্সেস, দেয়ার আর মানে আছে, সাম ডিফারেন্সেস কিছু পার্থক্য রয়েছে। নিশ্চিত রূপেই কিছু পার্থক্য রয়েছে, সার্টেনলি দিলাম। বিটুইন প্র্যাকটিক্যাল নলেজ অ্যান্ড বুকিশ নলেজ। বইয়ের জ্ঞান মানে পাঠ্যগত যে বইয়ের জ্ঞান আর হচ্ছে বাস্তবিক জ্ঞানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো এরপরে বলা হচ্ছে ড্যাশ অফেন দে আর থট টু সেম, অর্থাৎ কিন্তু এগুলোকে প্রায় একই ভাবা হয় বা সমানই ভাবা হয়। তো এখানে আসলে তাইলে বলবা যে স্যার বারটা কেমনে হইলো? আমরা এর আগেও একটা গ্যাপ পড়াইছি, বা দুইটা বাক্যের মাঝখানে গ্যাপ যদি থাকে তাহলে বাট লিখবো। পাশাপাশি দুইটা বাক্য ফুল স্টপ যুক্ত যদি থাকে কিন্তু অর্থ যদি একটার আরেকটার বিপরীত হয় তখন বাট বসতে পারে। ফুল স্টপ থাকলেও বাক্যের শুরুতেও বাট বসতে পারে। ফর এক্সাম্পল আমরা একটু আগেও যেটা পড়াইছি একটা বাক্য, সেটা তো কিন্তু আমরা শুরুতে একটা বাট দেখাইছি। তোমরা লক্ষ্য করো। এই যে এইখানে কিন্তু শুরুতে বাট। খেয়াল করছো নি? দেখছো? বলছে যে তাদেরকে বাইরের দিক দিয়ে দেখতে চকচক করে। তার মানে কি? পরে বলছে তাদের আসল চরিত্র প্রকাশ পাইব। তাহলে দুইটা বাক্য ফুল স্টপ দিয়ে লেখা এইখানে। এই যে একটু আগে পড়াইলাম। এখানে কিন্তু বাট লেখছে। অর্থাৎ আমরা কি জানলাম বাটের ব্যবহারটা? বাটের ব্যবহারটা আমরা এটা শিখলাম যে যদি একটা বাক্যের মাঝখানে গ্যাপ থাকে, বাক্যের দুই অংশ বিপরীত অর্থ হয়, সেক্ষেত্রেও বাট ব্যবহার করতে পারবো। দুইটা বাক্য ফুল স্টপ দিয়ে দেওয়া, ফুল স্টপের শুরুতে, একটা বাক্যের ফুল স্টপের শুরুতে বাক্যের শুরুর দিকে গ্যাপ দেওয়া আছে। ফুল স্টপ যুক্ত বাক্য কিন্তু একটা আরেকটার সাথে যুক্ত হয় নাই। ঠিক আছে? দুইটা গ্যাপ এরকম যদি থাকে তারপরে বিপরীত অর্থ হয় তাইলেও বাট বসাইতে পারবো আমরা। ঠিক আছে? এই কথাটা আবার বলে দিচ্ছি। দুটা বাক্যের শেষেই ফুল স্টপ আছে। ঠিক আছে? তারপরেও দুইটা বাক্যের মাঝখানে আমরা কি লিখতে পারবো? অর্থাৎ এই প্রথম বাক্যটা দেয়ার আর সাম ডিফারেন্স বিটুইন প্র্যাকটিক্যাল নলেজ এন্ড বুকিশ নলেজ, পরেরটা অফেন দেয়ার কম্পেয়ার থট টু দ্য সেম। দুইটা বাক্য, দুটোটাই ফুল স্টপ যুক্ত বাক্য। যুক্ত নাই। তারপরেও যদি বিপরীত অর্থ হয়, দুই পাশে ফুল স্টপ যুক্ত দুইটা বাক্য, তারপরেও আমরা শুরুতে একটা দ্বিতীয় বাক্যের শুরুতে বাট লিখতে পারবো। কারণ এখানে বলা হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য আছে। পরে কইছে আবার বাবা হয় একই রকম। একবার করছে পার্থক্য আছে, আরেকবার করছে একই রকম। পার্থক্য নাই। তো সুতরাং বিপরীত কথাই তো কইছে। তাহলে আমরা বাট লিখব। বাট অফেন দে আর থট টু বি দা সেম। এটা দো লেখা যায়। দো লিখতে সুন্দর হবে না। ঠিক আছে? বাট লেখা যাবে। দো লিখতে সুন্দর হবে না। তো সি নাম্বার বলা হচ্ছে ড্যাশ এ ম্যান ইজ এডুকেটেড ইজ টু এট সেন্স। এটা দেখো কন্ডিশনাল আছে। এই যে কমার পরে কমাযুক্ত দুইটা বাক্য, পরের বাক্য কন্ডিশন থাকলে আমরা জানি ইফ হবে। তো এটা আর বেশি কথা বলবো না। ইফ এ ম্যান ইজ এডুকেটেড ইন দ্য ট্রুয়েস্ট সেন্স, সত্যিকার অর্থে যদি একটা মানুষ শিক্ষিত হয়, হি উইল বি এবল মানে হচ্ছে সে পারবে। সুন্দর অর্থ হচ্ছে উইল বি এবল মানে পারবে। ঠিক আছে? আর এটা ভাইঙ্গা কইলে সক্ষম হবে আরকি। হি উইল বি এবল টু, সে পারবে লিড এ লাইফ কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম আদার্স। সে অন্যদের থেকে সম্পূর্ণরূপে ভিন্ন একটা জীবনযাপন করতে পারবে। আচ্ছা। তো পরে কি বলা হচ্ছে? পরে বলা হচ্ছে যে ড্যাশ হি ক্যান বিটুইন, ডিস্টিংগুইশ। এই ডিস্টিংগুইশ মানে হচ্ছে বিটুইন মানে হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করা। তো ডিফারেনশিয়েট আর কি, এটা সমান অর্থ ডিফারেনশিয়েট। তো হি ক্যান ডিস্টিংগুইশ বিটুইন রাইট অ্যান্ড রং। তো বলা হচ্ছে যে যদি একটা মানুষ সত্যিকার অর্থেই শিক্ষিত হয়, সে অন্যদের থেকে একদম ডিফারেন্ট বা ভিন্ন একটা জীবনযাপন করতে পারবে। তো সে তো ভিন্ন জীবনযাপন করতে পারবেই। শুধু এটা হইলেই তো হবে না। সবার কাছ থেকে সে ভিন্ন জীবনযাপন করতে পারে শুধু এটাই না। তার আরেকটা গুণও থাকবে। প্রথমে একটা গুণ বলছে সে অন্যদের থেকে ভিন্ন জীবনযাপন করতে পারবে, মানে খারাপ জীবনযাপন করতে পারবে বুঝায়নি। অন্যদের থেকে ভালো জীবনযাপনই করতে পারবে অন্য মানুষদের কাছ থেকে। তো একটা গুণ বলল শিক্ষিত মানুষের, আরেকটা গুণও পাশাপাশি বলছে। তো আমরা জানি একটা কথার পাশাপাশি আরেকটা কথা যখন একই টাইপের হয়, একটা গুণের পাশাপাশি যখন আরেকটা গুণ বর্ণনা করা হয় পাশের সেন্টেন্স দিয়ে, তখন আমরা বিসাইডস লিখি। এর মানে এছাড়াও। বিসাইডস হি ক্যান ডিস্টিংগুইশ বিটুইন রাইট এন্ড রং। তাছাড়াও বা এছাড়াও উনি সঠিক বা ভুলের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবেন। তো এটা তোমরা বুঝো।
এরপরেরটা তো তোমরা সবার আগেই জানো। তো এডুকেশন ইজ ভেরি ইম্পোর্টেন্ট। তো যেহেতু এত কিছু করতে পারবে একজন শিক্ষিত মানুষ, সবার থেকে ভিন্ন জীবনযাপন করতে পারবে, সঠিক ভুলের মধ্যে ব্যাখ্যা করতে মানে পার্থক্য নির্ণয় করতে পারবে। তাইলে সো এডুকেশন ইজ ভেরি ইম্পোর্টেন্ট। দ্যাট ইজ ওয়াই এডুকেশন ইজ ভেরি ইম্পোর্টেন্ট। এজন্য শিক্ষা আসলে এখানে হ্যাঁ, কি বলে প্র্যাকটিক্যাল এডুকেশন বা প্র্যাকটিক্যাল নলেজ দিতে সুন্দর হইতো। কি কইলো প্র্যাকটিক্যাল নলেজ আর বুকিশ নলেজের কথা দিয়া এরপরে কি কইলো না কইলো কথা মিললো? মানে এটার মধ্যে আলোচনা করার প্রয়োজন ছিল যে প্র্যাকটিক্যাল নলেজ আর বুকিশ নলেজের যে পার্থক্য, কোনটা প্র্যাকটিক্যাল নলেজ, কোনটা বুকিশ নলেজ, কোনটা শিখলে আমাদের লাভ হবে বা কোনটা প্রকৃতপক্ষে আমাদের শিখা উচিত, সেটা নিয়ে আলোচনা করার দরকার ছিল। কি দিয়ে শুরু করলো? বুঝছো? হাঁস দিয়া শুরু করছে, বাস দিয়া শেষ করছে। কোন মিলল না মডেল কোয়েশ্চেনের শেষ লাইনের লগে। যাই হোক, তো এই জন্যই শিক্ষাটা গুরুত্বপূর্ণ। কি কইলো না কইলো। আচ্ছা তাসনিম, তোমার মনে হয়নি এই প্যাসেজের লাইনগুলো মিলছে উপরের লাইনটার সাথে নিচের লাইনের? না স্যার মিলে নাই তো। না, আমার কথা সমর্থন করে কোন লাগবে না, বুঝা কইও কিন্তু। হ্যাঁ মিলছে। না স্যার। আমার কাছে মনে হচ্ছে যে এই দুইটা নলেজের পার্থক্য নিয়ে প্যাসেজটা আলোচনা করলে সুন্দর হইতো। আচ্ছা কারো কোনো প্রশ্ন আছে নি? আমরা পরেরটা চলে যাই। চলে যাচ্ছি, কারো কোনো প্রশ্ন নাই যেহেতু। হ্যাঁ, এটা দিয়ে ঘুরান যাচ্ছে না। হায় আল্লাহ, এটা দিয়ে ঘুরানের দিয়ে কোনো অপশন দেখতাছি না। দাঁড়াও তোমরা। ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই তো ঘুরান যাচ্ছে না। ওইটা তো ভিডিও ছিল। পিকচার তো থেকে ভিডিও করে বসে রয়েছি। ওকে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, গ্লোবালাইজেশন নিয়ে। গ্লোবালাইজেশন কথাটার মিনিংটা আমি একটু জিজ্ঞেস করবো কারোরে। এক কথা একটু বুঝে বলবে, কে বলবে? সিনথিয়া বলো তো, সিনথিয়া তুমি একটু বলো তো। সিফাত অনেক চেষ্টা করতেছে জয়েন দিতে, নেটওয়ার্ক বোধহয় প্রবলেম, জয়েন দিতে পারতেছে না। সিনথিয়া তুমি একটু একটু 2 মিনিট 1 মিনিটে গ্লোবালাইজেশনটা বুঝে শেষ করো। গ্লোবালাইজেশন কি? বিশ্বায়ন। বিশ্বায়ন তো এটা বাংলা অর্থ, এটা মানে কি বুঝায় বিশ্বায়ন বলতে কি? আমরা কি বুঝি বিশ্বায়ন বলতে, কি বুঝবো? মানে বিশ্বের কি বলবো, বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের কার্যক্রিয়াকলাপ সমূহ। এরপর আচ্ছা, আমি এটা দিনাজপুর 2017, আমি এটা তাসনিমের কাছে জানতে চাই। তাসনিম, গ্লোবালাইজেশনটা কি? স্যার পুরো বিশ্বের মধ্যে মানুষের যে মানে ভৌগোলিক সীমানা মানে কোনো মানে এটার ক্ষেত্রে কোনো বাধা না, এখানে পুরো বিশ্বের মানুষ এক যোগাযোগের ক্ষেত্রে বা সকল ক্ষেত্রে। হ্যাঁ, তোমার ধারণাটা কাছাকাছি চলে আসছে। আসলে পুরো বিশ্বটা যোগাযোগ, কমিউনিকেশন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পুরো বিশ্বটা মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে আধুনিক আইসিটির ফলে, বুঝছো, প্রযুক্তি ব্যবহারের ফলে। তো এই যে বিশ্বটা মূলে মিশে একাকার হয়ে যাচ্ছে, যে পুরো বিশ্ব বর্ডার, যে কোনো বাধা হচ্ছে না, যে কোনো কিছু আমরা যে কোনো জায়গা থেকে খুব দ্রুত সময়ে করতে পারতাছি, এটা হচ্ছে বিশ্বায়ন। বুঝছো, মানে পুরো বিশ্বটাকে আমরা মিলে মিশে সবকিছু একাকার হয়ে যাওয়া, বিশ্বটাকে হাতের মুঠোয় নিয়ে আসা। এটা ব্যাখ্যা করলে অনেক কিছু হয়, আমরা আর ব্যাখ্যা করবো না, দুইজনেই মোটামুটি বলতে পারছো। যাই হোক, ধন্যবাদ। এখন আমরা বলি, তো গ্লোবালাইজেশন, এই বিষয়টা, গ্লোবালাইজেশন ইজ এ টার্ম। তো এটা তো বুঝোই তোমরা, এই গ্যাপে কি হবে আমি বলবো না। এই কে, অন্য কেউ বলো, কে বলবো আগে বলো, এটা কি হবে? হুইচ হুইচ ইজ কমনলি ইউজড বাই ম্যান। ঠিক আছে, অর্থাৎ গ্লোবালাইজেশন একটা পরিভাষা, এটা কিন্তু পরিভাষা, টার্ম মানে এখানে পরিভাষা। পরিভাষা মানে বিদেশ থেকে বাংলা ভাষায় চলে আসা, রূপান্তর হয়ে আসা, বা ওই শব্দটাই চলে আসা, এরকম ভাষাগুলো পরিভাষা বলে। বাংলা ব্যাকরণ একটু পড়ে নিও তোমরা পরিভাষা কি। তো গ্লোবালাইজেশন হচ্ছে এমন একটা পরিভাষা যেটা সাধারণত মানুষের দ্বারা ব্যবহৃত হয়ে আসছে, সাধারণ মানুষদের দ্বারা বেশি কমনলি ব্যবহার হয়ে আসছে, সর্ববেশি ব্যবহার হয়ে আসতেছে, এমন একটা পরিভাষা আর কি। তো এটা বোঝা খুবই সহজ। তারপরে আমরা বলবো যে ইট ইজ এ প্রসেস অফ এক্সপেন্ডিং ট্রেড এন্ড কমার্স অল ওভার দ্য ওয়ার্ল্ড, ক্রিয়েটিং এ বর্ডারলেস মার্কেট। এখানেই লেখা আছে যে অর্থাৎ সীমানাবিহীন বাজার সৃষ্টি করার মাধ্যমে, মানে আমাদের যে বর্ডার আছে, বর্ডার এখন আর বাধা হয়ে দাঁড়াচ্ছে না। সীমানাবিহীন বাজার সৃষ্টি করার মাধ্যমে ব্যবসা বাণিজ্যের যে প্রসার, ঠিক আছে, এটাই হচ্ছে এর প্রক্রিয়া। মানে গ্লোবালাইজেশনটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া, সীমানাবিহীন বাজার ব্যবসা বাণিজ্য সৃষ্টি করার একটা প্রক্রিয়া, এক কথায় যদি অর্থটা আমরা সুন্দর করে বলি। তো এখানে আমরা কি বলবো? প্রথমে বলতে গ্লোবালাইজেশন হচ্ছে ব্যবহৃত হয় এই টার্মটা মানুষের দ্বারা, এই পরিভাষাটা। পরে বলতে এটা এই জিনিস,
তাহলে আমরা কি বলবো? প্রথমে গ্লোবালাইজেশন বলছে, পরে এটার প্রকৃত পরিচয়টা দিচ্ছে। তো আমরা তো এটাই বলবো প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট, ইনডিড, অ্যাকচুয়ালি, এইরকম আমরা বলবো আরকি। তো এটা সবচেয়ে ভালো হবে যে আমরা অ্যাকচুয়ালি বললে সবচেয়ে ভালো হবে। আমরা অ্যাকচুয়ালি লিখতে পারি। ইনফ্যাক্ট, ইনডিডও লিখতে পারো। আমি অ্যাকচুয়ালি বলি। ঠিক আছে? অ্যাকচুয়ালি ইট ইস এ প্রসেস। মানে গ্লোবালাইজেশনটা কি এর পরিচয় আমরা পরে দিচ্ছি। কোন একটা জিনিস আমরা যখন বলবো, তখন সেটা কি পরে যখন আমরা ব্যাখ্যা করব, তখন অ্যাকচুয়ালি কথাটা বা ইনফ্যাক্ট কথাটা ব্যাখ্যা করব। প্রকৃতপক্ষে জিনিসটা আসলে কি গ্লোবালাইজেশনটা, সেটা যখন ব্যাখ্যা দেওয়া থাকবে পরে, তখন আমরা অ্যাকচুয়ালি বা ইনফ্যাক্ট ব্যবহার করি। ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি ইট ইস এ প্রসেস অফ এক্সপেন্ডিং, বলে ফেললাম এই, অর্থাৎ আন্তর্জাতিকভাবে বর্ডারলেস মার্কেট ক্রিয়েট করে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করাই হচ্ছে করার যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে গ্লোবালাইজেশন। পরে সি নাম্বার গ্যাপে বলা হচ্ছে যে গ্লোবাল ডেভেলপমেন্ট, উই হ্যাভ কনকোয়ার্ড টাইম। দেখো এখানে দেখো দুইটা জিনিস আছে, উই হ্যাভ কনকোয়ার্ড, এই শেষের গ্যাপটা আমরা পড়ি। উই হ্যাভ কনকোয়ার্ড, আমরা জয় করেছি টাইম, সময়কে, অর্থাৎ এই বিশ্বের উন্নয়নের ফলে আমরা কি করেছি, যে সময়কে জয় করেছি এবং দূরত্বকেও জয় করেছি। জয় করেছি মানে কি, অল্প সময়ে সব কাজ করে নিতে পারি। যেখানে মনে করো আগে আমেরিকাতে সিডি পাঠাইতে 1 মাস লাগতো, সেখানে আমরা 1 সেকেন্ডে এখন ভিডিও কলে দেখতে পাচ্ছি। কল দিলে 1 সেকেন্ডে চলে যাচ্ছে কলটা। তো এখানে এন্ড লিখে দিব যে দূরত্ব এবং সময় দুইটাকেই জয় করেছি। এন্ড, এটা তো বুঝো তোমরা, দুটা জিনিস পাশাপাশি অর্থ প্রকাশ করে, বিপরীত না। তো এখানে কি এই যে দ্রুত এবং সময়কে জয় করেছি কেন, কি কারণে জয় করতে পারছি আমরা? গ্লোবাল ডেভেলপমেন্টের কারণে, অর্থাৎ বৈশ্বিক যে উন্নতি সেটার কারণে। তো আমরা জানি কমাযুক্ত দুইটা বাক্য যদি থাকে এবং যদি কারণ বোঝায়, তখন আমরা প্রথমে গ্যাপের শুরুতে কি লিখি? বিকজ লিখি, তারপর হচ্ছে অ্যাজ লিখি, অনেক কিছু লিখতে পারি। ঠিক আছে? তো মনে রাখবা, অ্যাজ, বিকজ, সাবজেক্ট যদি থাকে তাইলে লেখা যাবে। অ্যাজ, বিকজ বাক্যের মধ্যে সাবজেক্ট থাকলে লেখা যাবে। তাহলে সাবজেক্ট না থাকলে কারণ বুঝাইতে কি লিখবো? সাবজেক্ট না থাকলে কারণ বুঝাইতে উইং টু, ডিউ টু, বিকজ অফ লিখতে হবে। সাবজেক্ট না থাকলে বাক্যের মধ্যে কারণ বুঝাইতে উইং টু, দেখো এখানে কিন্তু সাবজেক্ট নাই, খেয়াল করো। এই কমার আগে গ্লোবাল ডেভেলপমেন্ট এমন কিন্তু সাবজেক্ট নাই। যদি সাবজেক্ট ভার্ব থাকতো তাইলে কারণ বুঝায়। এখানে বিশ্বের উন্নতির কারণে, ঠিক আছে, গ্লোবাল বৈশ্বিক উন্নতির কারণে আমরা সময় এবং দূরত্বকে জয় করতে পেরেছি। তাহলে কারণ বুঝাইতে আমরা কি কি ব্যবহার করতে পারবো? আমরা ব্যবহার করতে পারবো ডিউ টু, উইং টু, বিকজ অফ, যদি সাবজেক্ট না থাকে। আবার ফরও ব্যবহার করতে পারবো। ফরটা আমরা কারণ বুঝাইতে খুব কম ব্যবহার করি, ফরও ব্যবহার করতে পারবো। ফর গ্লোবাল ডেভেলপমেন্ট উই হ্যাভ কনকোয়ার্ড, আমরা ফরটা কম ব্যবহার করব। তাহলে কি বললাম, এই কথাটা আমি তাসনিমের কাছ থেকে রিপিট শুনবো। তাসনিম, কারণের বিষয়টা একটু ব্যাখ্যা করো তো তুমি, কখন কোনটা লিখবো? স্যার, শূন্যস্থানের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে তখন আমরা কারণ বুঝাইতে এজ, বিকজ এগুলো লিখবো। আর যদি সাবজেক্ট ভার্ব না শূন্যস্থানের থাকে। হুম, সাবজেক্ট ভার্ব না থাকে বলো। শূন্যস্থানের পর যদি সাবজেক্ট ভার্ব কোনোটাই না থাকে, অবজেক্ট থাকে বা নাউন থাকে, যাই হোক, তাহলে আমরা সেক্ষেত্রে ডিউ টু, ওয়িং টু, বিকজ অফ এগুলো লিখতে পারবো। ফরও লিখতে পারি। হুম, আচ্ছা। তো যাই হোক, তো ফরটা আমরা কম ব্যবহার করি, তাই আমরা এটা লিখে দিলাম। ঠিক আছে, বিকজ অফ লিখো না, বিকজ অফ গ্লোবাল ডেভেলপমেন্ট, বৈশ্বিক উন্নয়ন কারণে উই হ্যাভ কনকোয়ার্ড দ্য টাইম এন্ড ডিস্টেন্স, আমরা সময় এবং দূরত্বকে জয় করেছি। বলছে উই ক্যান লার্ন হোয়াট ইজ, এই দেখছো হোয়াট ইজ লেখছে এখানে, আমরা সবসময় হুইচ ইজ লিখি না, এখানে হোয়াট ইজ। আমরা জানতে পারি হোয়াট ইজ হ্যাপেনিং, কি ঘটতেছে, ইন দা ফার্দেস্ট, একদম দূরবর্তী, কর্নার, প্রান্তে, অব ওয়ার্ল্ড, বিশ্বের দূরবর্তী প্রান্তে, মানে বাংলাদেশ থেকে আমেরিকা অনেক দূরে। তো এই বিশ্বের দূরবর্তী প্রান্তের মধ্যেও কি ঘটতেছে এটা আমরা জানতে পারি। বুঝতে পারছো? তাহলে এখানে আমরা এই গ্যাপটাতে কি লিখতে পারি? এই গ্যাপটাতে আমরা লিখতে পারি যে ফলে, কিসের ফলে? ওই যে বিশ্বের উন্নতির ফলে আমরা টাইম এবং দূরত্বকে জয় করেছি। ফলে আমরা এখন বিশ্বের মানে টাইম দূরত্ব জয় করার কারণে যে বিশ্বের দূরবর্তী প্রান্তের খবর আমরা মুহূর্তেই জানতে পারি। তাহলে এখানে হবে ফলে, ফলে কি, অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, বা তারপরে হচ্ছে আর কি লিখি, ফলে, এগুলো লিখতে পারি। অথবা তোমরা যদি এখানে যদি সো লিখে দাও, তাই আমরা জানতে পারি, এইগুলা দিলেও হবে। তো আমরা ফলে লিখলে সুন্দর হবে আর কি। ফলে আমরা বিশ্বের দূরবর্তী প্রান্তে সময় এবং দূরত্ব যেহেতু জয় করে ফেলছি, তাহলে ফলে আমরা বিশ্বের দূরবর্তী প্রান্তে কি কি ঘটতেছে এটা জানা তো, হ্যাঁ, একদম সহজ কাজ। থ্যাংক ইউ, আশা করি তোমরা বুঝতে পারছো। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো রকমের প্রশ্ন নাই? যারা এসএমএস করবা তারা এই ভিডিওগুলো পেয়ে যাবা। থ্যাংক ইউ ভেরি মাচ, ভালো থাকো। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের সাথে। তোমরা বললে নতুন টপিক ধরবো, আর না হলে এটার মডেল কোশ্চেন আরো কয়েকটা আলোচনা করব। ভালো থেকো সবাই, রেখে দিচ্ছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।